বন্ধুরা, আজকে আমি ফুলকপির ভুজিয়া বানিয়ে দেখাবো। এর জন্য কি কি লাগছে, এর জন্য আমি একটা ফুলকপি, মাঝারি সাইজের ফুলকপি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। ফুলকপিটা বানাবো। তেল সয়াবিন অয়েল নিয়েছি, চিনি লাগছে, হলুদ লাগছে, নুন লাগছে, গরম মশলা গুঁড়ো লাগছে, কাঁচা লঙ্কা নিয়েছি কুচিয়ে, আর আদা থেতো করে নিয়েছি। আমি গ্যাসেতে একটা কড়া বসিয়েছি, বসিয়ে আমি এতে কিছুটা তেল দেব, 2 টেবিল চামচ মতন তেল দেব। তেলটা গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ফুলকপিটা আমি ছেড়ে দেব। ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটা তেলে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব 1 মিনিট মতন। একদম সিমেতেই ছিল, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। ফুলকপিটা 1 মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে ক্রাস্ট করা আদাটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। তারপরে এতে হলুদ দেব, 1/4 টিস্পুন মতন হলুদ, স্বাদ অনুযায়ী নুন, সব দিয়ে ভালো করে নাড়বো, মিশিয়ে নেব সব কিছু। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। হাফ টিস্পুন চিনি দেবো, দিয়ে ভালো করে এগুলো নাড়াচাড়া করব। একটু ভাজা ভাজা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এটা নাড়তে হবে। ফুলকপিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটুখানি অল্প সামান্য জল দিয়ে আমি তারপর ফুলকপিটা ঢেকে দেবো। একদম সিম আঁচেতে করব যতক্ষণ না ফুলকপিটা সেদ্ধ হচ্ছে। কপির জলটা শুকিয়ে গেছে, কপিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি 1/4 টিস্পুন মতন গরম মশলা দেব, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব, মিশিয়ে নেব গরম মশলাটা। এখানে কেউ যদি চিনিটা না দিতে চান, পছন্দ না করেন, চিনি ছাড়াও রান্নাটা করতে পারেন। যদি মনে করেন রঙের দরকার, রান্নাটা বড্ড ফিকা ফিকা দেখতে হয়েছে, তাহলে এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন।
কিন্তু আমার এরকম সিম্পল পছন্দ, বেশি রং নয়। আমি এই সিম্পলভাবেই রান্নাটা করলাম, শুদ্ধ হলুদ গুঁড়ো দিয়ে। ফুলকপির ভুজিয়া আমার রেডি। ফুলকপির ভুজিয়া আমার রেডি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।